ওয়েলকাম টু রেসিপি হাউস। আজ আমি বানাবো নিরামিষ মটর ফুলকপির তরকারি। মটর ফুলকপির তরকারি বানাবার জন্য একটি ছোট সাইজ ফুলকপি ডাঁটি সহ লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলিকে ভেজে নেব। তার জন্য একটি কড়ায় 4 থেকে 5 চামচ তেল গরম করে তাতে কেটে রাখা ফুলকপিগুলি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলিকে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। ফুলকপিগুলি যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে মটর ফুলকপির তরকারির মশলার পেস্টটি বানিয়ে নেব। তার জন্য 50 গ্রাম মতো টক দই নিয়ে তাতে দিয়ে দেবো 1 চামচ কাসুরি মেথি, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ নুন। এবার গুঁড়ো মশলাগুলিকে দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে মশলার পেস্টটি বানিয়ে নেব। দেখুন ফুলকপিগুলি হালকা দাগ ধরে ভাজা হয়ে এসেছে। এবার এগুলিকে তুলে নেব। এবার মটর ফুলকপির তরকারিটি বানাবার জন্য একটি কড়ায় 50 থেকে 60 ml মতো তেল গরম করে তাতে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর সামান্য হিং। জিরে আর হিংটি ভাজা হয়ে আসলে বানিয়ে রাখা মশলার পেস্টটি দিয়ে দেব। মশলার পেস্টটিকে লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটাটিকেও মশলার সাথে 1 থেকে 2 মিনিট নেড়ে ভেজে নেব। মশলাটি ভাজা হয়ে আসলে দিয়ে দেব 4 থেকে 5টি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর 50 থেকে 60 গ্রাম মতো কাঁচা মটর। মটরগুলিকে মশলার সাথে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট নেড়ে কষে নেব। চার থেকে 5 মিনিট কষে নেবার পর ভেজে রাখা ফুলকপিগুলিকেও দিয়ে দেব। ফুলকপিগুলিকেও সব কিছুর সাথে আরও 4 থেকে 5 মিনিট কষে নেব। ফুলকপিগুলি কষে নেবার পর এতে দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ জল। জল দিয়ে তরকারিটিকে ভালো করে নেড়ে নেব। এরপর তরকারিটি ফুটে উঠলে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা, পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি আর 1 চামচ ঘি। এবার এই সব কিছুকে ফুলকপির তরকারির সাথে নেড়ে মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর নিরামিষ মটর ফুলকপির তরকারিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য একদম রেডি। যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।